হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মুন্নিস ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকের ভিডিওটা হবে সিজনিং চ্যালেঞ্জ পার্ট 3। তো সিজনিং চ্যালেঞ্জ 1, 2 হয়ে গেছে, তো আজকে আমি পার্ট 3 করব। তো আজকে সিজনিং চ্যালেঞ্জ করব ঘাস দিয়ে। তো তো আগে আগে করেছিলাম পেপার দিয়ে, তারপর হচ্ছে ইয়ারবাডস দিয়ে করেছিলাম। তো আজকে করবো ঘাস দিয়ে। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। তার আগে বলে দিই, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো, তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো বেশি কথা বলবো না, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই আমি। তো যারা যারা ইউটিউবে ভিডিও করে না, তারা হয়তো ভিডিওটা দেখে বলতে পারে এগুলো আবার কি ভিডিও। আর যারা ভিডিও করে ইউটিউবে, তারা তো জানে এটা কি ভিডিও। আর যারা জানে না, তাদের জন্য বলছি এটা একটা চ্যালেঞ্জ ভিডিও, তো সেই জন্য করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা কিন্তু গুনে বলবে কটা হয়েছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। আদৌ হয় নাকি এটা দিয়ে দেখি, ট্রাই করে। আমার তো মনে হয় হবে। দুটো। তিনটে। হলো না, দেখো চোখ পুরো লাল হয়ে গেছে। এমনিতেই আমার ঠান্ডা লেগেছে, তো মাথাটা যেন ভার ভার হয়েছিল। তো এখন মাথাটা আস্তে আস্তে একটু হালকা হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। তো দেখি আজকে কটা হয়। হলো না, ঘুমটে যাচ্ছে। আর ঠান্ডা লেগেছে তো, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। গলাটা পুরো ভার ভার, গলার আওয়াজটা কেমন যেন একটা ভারী ভারী টাইপের হচ্ছে। চারটে। দেখো চোখে জল চলে এসছে। চারটে হলো। ছটা হলো। আটটা হলো।
10টা হয়ে গেছে, তো আর দেবো না। মাথাটা একদম হালকা হয়ে গেছে, ভীষণ আরাম লাগছে। তো ঠান্ডা লেগেছে, তো মাথাটা পুরো ভার ভার হয়েছিল, ভীষণ কষ্ট হচ্ছিল, মাথাটা যন্ত্রণার মতন লাগছিল। তো এখন হালকা হয়ে গেছে, ভালো লাগছে এখন। তো আর করবো না। তো কি ভিডিও করব খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম সিজনিং চ্যালেঞ্জ পার্ট 3টাও করি। আর করলাম, ভালোই লাগলো। তো ভেবেছিলাম যে মেকআপের ভিডিও করব, এই ভিডিওটা করার কোনো ইচ্ছাই ছিল না। ভেবেছিলাম আজকে সকাল থেকেই ভেবেছিলাম যে আজকে একটা মেকআপের ভিডিও করব। তো আমার চ্যানেলে শুধু আমি একবারই মেকআপের ভিডিও দিয়েছি। তো ভেবেছিলাম আজকে একটা অন্যরকম মেকআপ ভিডিও দেব। তো শরীর ভালো নেই, শরীর ভালো না থাকলে যা হয়, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, মানে খারাপ লাগছে শরীরটা, মাথাটা ভার ভার। তো শরীর সুস্থ না থাকলে কি আর কিছু করতে ভালো লাগে? তো সেই জন্য, তারপরে আবার গরম যা পড়েছে, গরমে আর ভালো লাগছে না। তো আজকে ভেবেছিলাম মেকআপ ভিডিও করবো বলে, সেই জন্য চুলে আজকে শ্যাম্পু করেছি যে মেকআপ ভিডিও করবো বলে। তো কারণ তেল দেওয়া ছিল চুলে, তো সেই জন্য ভাবলাম আজকে মেকআপ ভিডিও করবো, তাই শ্যাম্পু করে চুলে। তো সেই জন্য শ্যাম্পু করেছিলাম। তো আর ভালো লাগছে না, ভেবেছিলাম একটু আগেও ভেবেছিলাম যে মেকআপ ভিডিও করব। তো শরীরটা ভালো লাগছিল না, মাথাটা পুরো ভার ভার, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, মানে গলাটা হালকা হালকা ব্যথা। তো সেই জন্য আর ইচ্ছা হলো না, ভাবলাম শর্টকাটের মধ্যে এই ভিডিওটাই আছে, এটা করলে আমারও ভালো লাগবে, মাথাটা হালকা হবে, সেই জন্য সিজনিং চ্যালেঞ্জ ভিডিওটা করলাম। তো ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। রোজ তো এক কথাই বলি, কিছু করার নেই, সাবস্ক্রাইব করার কথা তো বলতেই হবে, সাবস্ক্রাইবটাও খুব দরকার। তো এত কষ্ট করে ভিডিও করি, তো তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। তো আজকে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করো। তো চলো, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আবার পরে নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনের মতন টাটা।